হ্যালো বন্ধু, বন্ধু, তুমি তুমি আমাকে কথা দিয়েছিলে তুমি আসবে, কিন্তু কেন এলে না বন্ধু? আমি যে আমি যে আর সহ্য করতে পারছি না তোমাকে না দেখলে। মালা? আমার তো কিছুই মালা, এই তো আমি এসে পড়েছি মালা। মালা, এই তো আমি এসে পড়েছি মালা। এই দুষ্টু কোথাকার, এত দেরি করে মানুষ? তোমার আশায় থাকতে থাকতে আমার যে দম বেরিয়ে যাচ্ছে। যৌবন জ্বালা বড় জ্বালা, আচ্ছা, সহিতে না পারি, আপন করে নাও গো বন্ধু, তুমি যে আমার গো। যৌবন জ্বালা বড়ই জ্বালা গো। জ্বালা বড় জ্বালা বুঝা কি করে, আচ্ছা, আপন করে নাও গো বন্ধু, তুমি যে আমার গো। যৌবন জ্বালা বড় জ্বালা গো। বুঝতে পারছো কিছু? হ্যাঁ মালা। তোমার যৌবন জ্বালা মালা মিটাইব আমি, সত্যি বলছো? সারা জনম রাখবো মালা আমার বুকের মাঝে গো। মন পাগল যে তোমার লাইগা গো। তোমার যৌবন জ্বালা তো না মিটাইব আমি, আহারে কবে? সারা জনম রাখবো মালা আমার বুকের মাঝে গো। মন পাগল যে তোমার লাইগা গো। আমি তোমার হব বন্ধু, তুমি হবে আমার। তোমায় লইয়া বাঁধবো আমি সুখের না ঘর গো। তুমি হইবা আমার বন্ধু গো। সারা জীবন থেকো বন্ধু আমারও না পাশে, এমনি করে রেখো হাত গো আমার বুকের মাঝে গো। শোনো শোনো প্রাণের বন্ধু গো।
প্রাণের বন্ধু গো। তুমি আমার প্রাণের লাইলি, আমি তোমার মজনু, আমি তোমার প্রেমের ফরহাদ, তুমি আমার শিরি গো। মন পাগল যে তোমার লাইগা গো। তোমার পাগল হয় তোমার লাইন গো। বন্ধু, আমাকে কথা দাও, কোনোদিন আমাকে ভুলে যাবে না তো? না মালা না, জীবনে মরণে তুমি যে শুধু আমার। সত্যি? হ্যাঁ মালা, তুমি ভয় পেও না, তুমি ভেঙে পড়ো না। আমার জীবনে আমি কোনো কিছুই চাই না, শুধু শুধু তোমার ভালোবাসা চাই। সত্যি বলছো? সত্যি মালা। ওরে হাত ছুঁয়ে বলো তুমি আমার আছো চিরদিন। ওই আকাশে সূর্য আছে নদী। মালা? হ্যাঁ, হাত ছুঁয়ে বলো তুমি আমার আছো চিরদিন। ওই আকাশে সূর্য আছে যতদিন। হাত ছুঁয়ে বলো তুমি আমার আছো চিরদিন। ওই আকাশে সূর্য আছে যতদিন। যদি না ফুল ফোটে, আকাশে চাঁদ না ওঠে, সুর তবে আসবে কেমন? কুহু কুহু পাখি যদি না ফুল ফোটে, আকাশে চাঁদ না ওঠে, সুর তবে আসবে কেমন? কুহু কুহু পাখি ফোটে। মানায় কি তুমি বলো এই আছি তুমি বিহীন। হাত ছুঁয়ে বলো তুমি আমার আছো চিরদিন। ওই আকাশে সূর্য আছে যতদিন। আহারে কি শান্তি! আসুক আধারা এই হাতে রাখো হাত, ভালোবেসে
বলো মালা। চলো বন্ধু, অনেক দেরি হয়ে গেছে, এবার আমরা ঘরে ফিরে যাই। যাবে না? চলে যাবে মালা? কেন, কিছু বলবে? তোমাকে তোমাকে চলে যেতে আমার যে মন কিছুতেই চাইছে না। তাহলে বলো না, আমারও তোমার কাছে থাকতে ভালোই লাগছে। তাহলে এসো মালা, তুমি আমার বুকে এসো। আর কোথাও যাওয়া হবে না ভিখারির বাচ্চা। সামান্য একটা ভিখারির ছেলে হয়ে রাজকন্যার সঙ্গে প্রেম করে। চাপছে তোর পিঠের চামড়া তুলে নেব সর। হুঁশিয়ার সেনাপতি, আমি আমি রতনকে ভালোবাসি। শুধু তাই নয়, আজ থেকে ওই হচ্ছে আমার চিরসাথী। তাই বলছি, মাথা হেড করে এখান থেকে ভালোই ভালোই চলে যাও। না, আমি যাবো না। সেনাপতি, সামান্য একটা ভিখারির ছেলে আপনার স্বামী হতে পারে না। আমি তাকে বন্দি করে নিয়ে যাবো ওই রাজপ্রাসাদে। সেনাপতি, এ তুমি কি বলছো? তোমার একটা কথা ভালোভাবে জেনে রাখা উচিত। তুমি হচ্ছ আমার বেতনভুক্ত কর্মচারী। আমি কর্মচারী, কিন্তু তোমার নয়। তোমার বাবার বেশি বাড়াবাড়ি করলে আমি তোমাকেও রেহাই দেব না। সেনাপতি, এই! তাহলে তুমি একটা কথা ভালোভাবে জেনে রেখো শয়তান। আরে টাকা আমার, এই যে জুতো লাখ টাকা দিয়ে কিনলেও তার স্থান সব সময় এই পায়ের নিচেই হয়। চলে এসো বন্ধু, ওই লোফারটার সঙ্গে আমি আর 1 মিনিটও কথা বলতে তাই চাই না। চলো মালা। চলে এসো। অপমান, অপমান, চরম অপমান। আমি কিছুতেই সহ্য করবো না। আজ আমি তোমাদের এই কুকীর্তির কথা মহারাজের কাছে পাশ করে দেব। মহারাজ উত্তেজিত হয়ে ওই ভিখারি বাচ্চাকে করে বললেন। তারপরে চুলের মুঠি ধরে তোমাকে আমার বাহু লগ্ন করে আমি বুঝিয়া দেব যে সেনাপতি কীর্তিস্থান কত হিম্মত আর কত ভয়ঙ্কর। ঘুম আসে না, ঘুম আসে না আমায়। মগজের ভিতরে লাখো লাখো চিন্তা আমায়। অসংখ্য পিঠের যন্ত্রণায় আমি যে কিছুতেই ঘুমোতে পারছি না আমায়। কেবল কেবল মনে পড়ে সেই অমৃত কাননের কথা, সেই সেই সুন্দরী মালা দেবীর কথা। যখনই তার রূপ আমার চোখের সামনে ভেসে উঠে, তখনই যেন আমি দেখতে পাচ্ছিলাম। কিন্তু সেনাপতি রঞ্জিত সিংহকে পাঠিয়েছিলাম, সে এখন আসছে না কেন? তার কারণ তো কিছু খুঁজে পাচ্ছি না। আমি ফিরে এসেছি মহারাজ। কি সংবাদ এনেছ? সংবাদ শুভ মহারাজ। শুভ? সমর সিংহ আপনার প্রস্তাবে রাজি হয়ে গেছে মহারাজ। রাজি আবার? যাও যাও সেনাপতি রঞ্জিত রায়, এবার এবার বিয়ের আয়োজন করো। আমি তাই যাচ্ছি মহারাজ, আমি তাই যাচ্ছি। রক্তের আরে পড়াই পড়াই ধরিয়া রাজা আমর। তুমি জানো না, তুমি জানো না আমি কি চাই? আমি চাই এক দিলে দিলে ধূপ বাজিয়া একদিকে সুন্দরী মালা দেবী, অন্যদিকে
এই সুবর্ণপুরের রাজ সিংহাসনে তার জন্য তোমাকে যদি প্রয়োজন হয় সবাইকে টেনে আনবো আমি রক্ত নদীর মাঝখানে, যেদিকে চাইবে সেই দিকে দেখবে শুধু রক্ত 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 আরে সেই রক্ত নদীর মাঝখানে তুমি হাবুডুবু খাবে আর আমি হাসবো আনন্দের হাসিয়া। তবে নামে রাজা নাথের বন্ধু, তুমি আমাকে বলে দেবে না তো? না বন্ধু, আমি তোমাকে কখনোই ভুলে যাব না। তোমার সঙ্গে তোমার সঙ্গে আমি গল্প করব না বন্ধু, তুমি একটা চোর। আমি আবার কি চুরি করলাম? বলবো? হ্যাঁ বলো। তুমি আমার মন চুরি করে বলছো আবার আমি আবার কি চুরি করলাম? এই যে প্রথম একটি ছেলে, এই যে প্রথম একটি ছেলে আমার প্রেমে পড়েছে, পাগল করেছে, আমায় জাদু করেছে, পাগল করেছে, আমায় জাদু করেছে। এই যে প্রথম একটি ছেলে আমার প্রেমে পড়েছে, পাগল করেছে, আমায় জাদু করেছে, পাগল করেছে, আমায় জাদু করেছে। এই যে প্রথম একটি ছেলে আমার প্রেমে পড়েছে, আমায় জাদু করেছে, পাগল করেছে, আমায় জাদু করেছে। তোমরা কাউকে বলো না, কাউকে বলো না, তোমরা কাউকে বলো না, কাউকে বলো না। মন চুরি করিয়া বন্ধু কেমনে যাবা ছেড়ে, তোমায় আমি ভালোবাসি দিয়া পরাণ খানি, বন্ধু দিয়া পরাণ খানি। মন চুরি করিয়া বন্ধু কেমনে যাবা ছেড়ে, তোমায় আমি ভালোবাসি দিয়া পরাণ খানি, বন্ধু দিয়া পরাণ খানি। তোমায় আমি ভালোবেসে, তোমায় আমি ভালোবেসে মরে যেতে চাই রে। পাগল করেছে, আমায় জাদু করেছে, পাগল করেছে, আমায় জাদু করেছে। তোমরা কাউকে বলো না, কাউকে বলো না, তোমরা কাউকে বলো না, কাউকে বলো না। এই যে প্রথম একটি ছেলে আমার প্রেমে পড়েছে, পাগল করেছে, আমায় জাদু করেছে, পাগল করেছে, আমায় জাদু করেছে, পাগল করেছে, আমায় জাদু করেছে, পাগল করেছে, আমায় জাদু করেছে।
বন্ধু চলো এখন আমরা প্রাসাদে ফিরে যাই। শোনো শোনো প্রাণের বন্ধু বলি যে তোমারে খেলো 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 আমাকে কোথায় আছো আমাকে বাঁচাও একদম চুপ, কোনো কথা নয়। আরে চিৎকার করলে জানটাই হারাতে হবে সুন্দরী। তুমি স্বেচ্ছায় আমার সঙ্গে চলে এসো বলছি। না না আমি তো যাবো না তোমাকে যে কেমন করে নিতে হয় তা আমার ভালো করে জানা আছে সুন্দরী। আচ্ছা সুন্দরী, বলো তো তোমার নাম কি? তোমার নাম কি? আমার নাম কুসুম কুসুম। বেশ সুন্দর নাম তো দেখছি, যেমনি তার রূপ তেমনি তার যৌবন আমাকে পাগল করে দিয়েছে। যাবে না, যেতে তোমার হবে সুন্দরী। কেমন করে যে তোমাকে নিতে হয় সেই কৌশল আমার ভালো করে ছেড়ে দাও টাকা তুমি আমাকে ছেড়ে দাও যাবে। ছেড়ে হে দাও ছেড়ে হে দাও আরে ও টাকা ছেড়ে দাও তুমি আমার প্রাসাদে কোথায় আমি তোমার কোনো কথাই শুনতে চাই না সুন্দরী। তুমি যতই চেষ্টা করো না কেন, কেউ আমার হাত থেকে তোমাকে বাঁচাতে পারবে না। তুমি আমার এত বড় সর্বনাশ করো না টাকা তুমি আমাকে যেতে দাও আমাকে বাঁচাও আমাকে সুদূর প্রসারিত শস্য ভরা সবুজ মাঠ, স্বচ্ছ নদীর পাড়ে দিগন্তে ঘেরা নীল আকাশের মেটুপথের আকালিয়ার সুর পাখির গানে মুখরিত হয়ে উঠেছে আমার প্রিয় ঝর্বভূমির দেশ। যতই দেখি ততই যেন উদ্ভাসিত হয়ে যাচ্ছে। কলঙ্ক, শুধু কলঙ্ক মহারাজ, কলঙ্ক। কিসের কলঙ্ক মহারাজ? আমি যে বলতে সাহস পাচ্ছি না মহারাজ। তুমি নির্ভয়ে বলো আমার রাজপ্রাসাদে দাঁড়িয়ে, তুমি নির্ভয়ে বলো কিসের কলঙ্ক মহারাজ? আপনার কন্যা মালা দেবী ছেলের সঙ্গে প্রেমই করছে মহারাজ। কি বলছো সেনাপতি? আমার একমাত্র কন্যা মালা দেবী এক ভিখারির ছেলের সঙ্গে প্রেম নিবেদন করেছে। সেই ভিখারির বাচ্চাটাকে সেটাকে স্বামী রূপে গ্রহণ করেছে মহারাজ। ভগবান, একই শুনলাম আমার ঘাড়ে। আকাশটা মাথার উপর ভেঙে পড়েছে, পায়ের তলা থেকে মাটি সরে গেছে। আমি যে আর সহ্য করতে পারছি না।
চলে যাও সেনাপতি, এই ভিখারির বাচ্চাকে যেখানে যে অবস্থায় পাবে সেই অবস্থাকে তাকে বন্দি করে নিয়ে আসবে আমার রাজ দরবারে। এটা হলো সমর সিংহের আদেশ। আমি তাই যাচ্ছি মহারাজ। তবে যাবার বেলা আমি আপনাকে কথা নিয়ে যাচ্ছি, যে শয়তান আপনার মাথায় কলঙ্কের পড়াশোনা তুলে দিয়েছেন তাকে আমি যেখানে পাবো, যে অবস্থায় পাবো তাকে আমি হাতে পায়ে ধরে বেঁধে টানতে টানতে নিয়ে আনবো আপনার এই রাজদরবারে। তাই করো সেনাপতি, তাই করো। এই ভিখারির বাচ্চাকে আমি এমন শাস্তি দেব যা দেখে এই দুনিয়ার মানুষ আতঙ্কে শিউরে উঠে। রানা ডাকাতের প্রতিশোধের আগুন! আগুন! ভুল করবে এই ছেড়ে দাও সমাজ। বলছি, বাঁচাও! আমাকে কোথায় আছে সর্দার, তোমার জন্য একটা ফুটন্ত গোলাপ ধরে নিয়ে এসেছি, এবার তুমি তোমার প্রাণ ভরে উপভোগ করো সর্দার। ঠিক আছে লালা, আমি কি বলে তোকে ধন্যবাদ জানাবো? আমি আমি তোমাকে খুশি করার জন্য তো সর্দার সব সময় প্রস্তুত। হ্যালো, ওর নাম আচ্ছা হলো সুন্দরী, তোমার নাম কি? ওর নাম হলো সর্দার কুসুম। কুসুম! সর্দার, এবার আমাদেরকে পুরস্কার দিয়ে বিদায় করুন। এই নাও তোমাদের পুরস্কার, 1,00,000 টাকা। সর্দার, শুধু টাকাই পুরস্কারে মনে সন্তুষ্ট হয় না সর্দার, আমরাও তো আপনার মতো একটু আনন্দ উল্লাসে মেতে যেতে চাই। ঠিক আছে, সেটা পরে দেখা যাবে, এখন তোমরা যাও। তবে সর্দার, তোমার হুকুম মতো আমি এই মুহূর্তে আবার চলে যাচ্ছি, কিন্তু আবার আসবো সেদিন তোমার আনন্দে উল্লাসের উপভোগ করতে সর্দার। তুমিও যাও কালু। তাই যাচ্ছি সর্দার। আমাকে যেতে দাও। আপনি আমাদের হাতে যে পুরস্কার তুলে দিয়েছেন, সারা জীবন যেন এমনি ভাবে আমাদেরকে পুরস্কার দিতে পারেন। ঠিক আছে, আমাকে যেতে দাও। আরে তুমি এত দূরে দূরে থাকো কেন সুন্দরী? দোহাই লাগে, তুমি আমাকে যেতে দাও। আমি তোমার দুটি পায়ে ধরি, আমাকে যেতে দাও। তুমি আমার এত বড় সর্বনাশ করো না। সর্বনাশ! তুমি আপনার এই অশান্ত মনটাকে তুমি শান্ত করে দাও। না, আমি যদি তোমার বোন হতাম, কামাসের নারী, তুমি আমার বোন হতে যাবে কেন? আমি এই পৃথিবীতে শুধু একা, আমি একা থাকতে চাই। এবার তুমি আমার কাছে ধরা দাও। না না, কিছুতেই না। আমি তোমার কাছে কিছুতেই ধরে দেব না। আমাকে যেতে দাও। দোহাই লাগে
ডাকাত ছেড়ে দাও আমারে ও ডাকাত ছেড়ে দাও আমারে আমাকে ছেড়ে দাও হাতে ধরি পায়ে পড়ি ও ডাকাত যেতে দাও মহরে ও ডাকাত যেতে দাও আমারে ওকে যেতে দাও হঠিয়ার নারী, আমি তোমাকে অজ্ঞা করে ছেড়ে দেব, তুমি ভাবলে কি করে নারে? দোহাই লাগে এসো, তুমি আমার কাছে এসো। না না তুমি আমাকে ধরবে না তুমি আমাকে কিছুতে ধরবে না অবুঝ হয়েও না নারে। এসো, ছেড়ে দাও ছেড়ে এসো দাও বলছি। বলছি না ছেড়ে দাও না তুমি আমাকে তোমরা সর্বনাশ করো না আমি তোমার দুটি পায়ে ধরি তুমি আমাকে ছেড়ে দাও তোমার কান্না কাছে এন কোনো ফল পাবে না সুন্দরে। চলে এসো। ছাড়ো বাঁচাও কোথায় আছো আমাকে কে আসবে না সুন্দরে? আর যে আসবে সেই রানা ডাকাতের হাতে জীবন দিতে হবে। কে তুই বেয়াদব? আমি তো জম জম। আয় তবে লস্কর, দেখা যাক আমি বাহু বলে চোখে বন্ধে করতে পারি কিনা। বেশ তাই হোক। এবার কে তোকে রক্ষা করবে? আমি এখন তোকে দুনিয়ার বুক থেকে সরিয়ে দেব। সম্পদ হাতের তরবারি সসম্মানে ফেলে দেই, নইলে নইলে আমার এই পিস্তল ভীষণভাবে গর্জবে। বেড়ে যা বলছে। Get out! বেড়ে যা এখান থেকে। এবার বলো কে তুমি, আর কেমন করে ডাকাতের কবলে পড়লে? আমার স্বামী একজন কাঠুরিয়া আমি আমার স্বামীর জন্য খাবার নিয়ে যাচ্ছিলাম হঠাৎ এই শয়তান আমাকে আক্রমণ করেছে এবার চলুন আমি তোমার স্বামীর কাছে পৌঁছে দিয়ে আসি। ভাইজান আমার স্বামী জানতে পারলে আমার
আমাকে কি গ্রহণ করবে? ভাইজান, তুই আমাকে ভাইজান বলে ডাকলি। আজ আজ কতদিন পর আমি ভাইজান ডাকে শুনতে পেলাম। জানিস বোন, তোর মতো আমার একটি ছোট্ট বোন ছিল, সে আমাকে ফাঁকি দিয়ে অনেক অনেক দূরে চলে গেছে। সেখানে গেলে কেউ কোনোদিন ফিরে আসে না। আমি আমি আজও তাকে ভুলতে পারছি না বোন। আয় আয়, তুই আমার এই বুকে আয়। পাগলি বোন আমার, তুই আর কাঁদিস নি, তুই চল আমার সঙ্গে, সব ঠিক হয়ে যাবে। তোর স্বামীকে আমি বুঝিয়ে শুনিয়ে বলবো, সব ঠিক হয়ে যাবে। তাই চলুন ভাইজান, তাই চলো তাই বোন, চলুন। তাই চলো।